কোকারের লাভবার্ড বাজিগার পাখি রয়েছে। হ্যাঁ মোটামুটি অনেক পাখি রয়েছে। কোকারের জোড়া কি রানিং? কোকারের বাচ্চা কত চাচ্ছেন? 100 টাকা পিস। 100 টাকা পিস। আর কিছু পাখি নিয়ে আসছি। আচ্ছা, কোকারের জোড়াটা কি রানিং ভাই? তো ভাই এই যে এগুলো নিয়ে আসছি। আচ্ছা, সর্বপ্রথম কোকারের বাচ্চা নিয়ে আসলেন। এই যে পাইনাপেল কর্নরের বাচ্চা লয়েছি। পাইনাপেল কর্নরের বাচ্চা না? লাভবার্ডের বাচ্চা। আচ্ছা, কোকাটে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন? জি ভাই ভালো আছি। আজকে আমি এই যে প্রতিদিনের মধ্যে পাখির এক্সেসরি। আচ্ছা, দর্শক আমি চলে এসেছি শুভ ভাইয়ের পাখির সিরাপে। বাচ্চা সহ যারা বাজিকার পাখি ক্রয় করতে চান তাদের জন্য। আসসালামু ভাই এখানে ভি পাইট আছে, অ্যালবিনো আছে, তারপর ঝর্ণাপালের একটা সহ ডিএনএ আছে এটার? হ্যাঁ ডিএনএ আছে। ডিএনএ আছে। বয়স কিরকম আছে এটার? একটা ছেলে একটা মেয়ে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা যাদের প্রয়োজন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পেটস ব্লগ বিডি ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। দর্শক আমি চলে এসেছি মিরপুর 1 নম্বর পাখি কবুতরের হাটে। প্রতি শুক্রবার সকাল 7টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই হাটটি বসে। জমজমাট থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। পাখি বিক্রি করলে বা ক্রয় করলে কোনো টাকা পয়সা বা কোনো খাজনা দিতে হয় না। পাখি ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, সুস্থ আছে কিনা অসুস্থ আছে কিনা এগুলো নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। সিলেমে কনফার্ম আছে কিনা, জোড়া ঠিক আছে কিনা। একটা ছেলে একটা মেয়ে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা যাদের প্রয়োজন এই জোড়াটা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই পাখি জোড়া নিতে পারবেন। যেটা গলায় মালা রয়েছে ওইটা হচ্ছে ছেলে, যেটা গলায় মালা নাই ওইটা হচ্ছে মেয়ে পাখি। ডিম বাচ্চা করানো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। লোকেশন ঢাকা মোহাম্মদপুর। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কয়টা বাচ্চা সহ নিয়ে আসলে হাড়ি? 4টা বাচ্চা সহ নিয়েছিলাম, 5টা নিয়েছি। 4টার গুলো আছে, 5টার গুলো বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এখানে 4টে আছে না? এখানে 4টা আছে। কত পড়বে এই হাড়িটা? এই হাড়িটা পাইতেছে 1600 টাকা করে। 1600। আর এখানে যেটা আছে এটাও 4টা বাচ্চা সহ ডিম আছে, পাইতেছে 1600 টাকা। 1600 টাকা। আর এখানে এটাও 4টা বাচ্চা, কত পড়বে? 1600 টাকা। 1600 টাকা। বাইরের লোকেশন কই? শেরবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন। 01981 0981 4044 2044 4044 38 এই নাম্বার যোগাযোগ করলে আলামিন ভাই থেকে এই পাখিগুলো নিতে পারবেন। ধন্যবাদ আলামিন ভাই সময় দেওয়ার জন্য। দর্শক আমি চলে এসেছি আরিফ ভাইয়ের পাখির সেটাবে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি পাখি নিয়ে আসলেন ভাই? তো ভাই এই যে এগুলো নিয়ে আসছি। আচ্ছা, সর্বপ্রথম কোকারেলা বাচ্চা দিয়ে শুরু করি। বয়স কত আছে এগুলো? 25 থেকে 30 দিনের মতো। আচ্ছা, পার পিস কিরকম পড়বে? 2000 টাকা করে চা হচ্ছে। 2000 টাকা করে। 1500। এইটা 1500 টাকা পড়বে। আচ্ছা, আর এখানে একটা লরি দেখতে পাচ্ছি। এটা 16000। 16,000। ছেলে নামে এটা? এটা ছেলে। বয়স কত আছে? 3 বছর। 3 বছর। আর এখানে লুটিনো বাজি নরমাল লুটিনা গুলো হচ্ছে 800 টাকা জোড়া। আর জেপি গুলো? জেপি গুলো হচ্ছে 3000 টাকা জোড়া। 3000 টাকা। এলবিনো? অ্যালবিনো গুলো 600 টাকা জোড়া। 600 টাকা। আচ্ছা, এখানে কোকাটেল রয়েছে অনেক। 5600 টাকা রানিং পেয়ার। 6000 টাকা। 5600। 5600 টাকা রানিং পেয়ার। আচ্ছা, জন্নাটা? আর জনাটা 2500 টাকা ফিমেল। আচ্ছা, ফিমেল 2500 টাকা। আর এখানে আরেক জোড়া আছে, এগুলো হচ্ছে 6000 টাকা জোড়া। 6000 টাকা জোড়া। রানিং এগুলো? সিঙ্গেল একটা মেল। কত করে? কোনটা মেল? আচ্ছা ওটা হচ্ছে আপনার 2500 টাকা। আচ্ছা, এগুলো রানিং? হ্যাঁ রানিং ভাই। রানিং। আচ্ছা, আর এখানে এলবিনো আছে এক জোড়া। অ্যালবিনো 14000 টাকা। 14000 টাকা। রানিং? রানিং। আচ্ছা, জাবাটা? 1500 টাকা। রানিং? হ্যাঁ রানিং। পাখির দাম কি কমে গেল নাকি? ভাই পাখির দাম একটু কম। আচ্ছা, সবার কাছে কম না, আমি যেটা বলতেছি কমায় বলছি। আচ্ছা, কমাই বলছেন। হ্যাঁ, লরি বাচ্চা না? হ্যাঁ রেড কালার লরি, এগুলো পার পিস 14000 করে চাওয়া হচ্ছে। আলোচনা সাপেক্ষে। আলোচনা সাপেক্ষে। 2 পিস আছে না? 2 পিস আছে এক ঘরে। কি খাবার দেন? ওটা হচ্ছে আপনার এই নেকটার। আচ্ছা, এই যে 2 পিস নেকটারই আর কি আরেকটা। আর এখানে আছে আরো কোকাটেল। এগুলো 5600 করে। আর অ্যালবিনো দুইটা বেবি আছে 8000 টাকা। এলবিনো দুটো বেবি 8000 টাকা। 8000 টাকা। হ্যাঁ। আর সিঙ্গেল একটা মেল আছে, ওটা 8000 টাকা। এইটা কত পড়বে? ওটা 16000 টাকা চাওয়া হচ্ছে। জাঞ্জিরা 16000 টাকা। জি। এই ছিল আরিফদের পাখি।
আরিফ ভাই লোকেশন কই? নারায়ণগঞ্জ ফতুল্লা। মোবাইল নাম্বারটা বলেন। 01717 01717 51 51 32 32 52 হ্যাঁ 52। 52। অনেক ধন্যবাদ আরিফ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম জুলাস ভাই, কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ আছি আল্লাহ পাকের। কি পাখি নিয়ে আসলেন ভাই? এই যে অল্প কিছু পাখি নিয়ে আসছি। আচ্ছা, কোকাটেলের জোড়াটা কি রানিং? রানিং বিপাইটটা। আচ্ছা, কত পড়বে এটা? এটার দাম চাইতেছি 22,000 টাকা ভাইয়া। 22,000 টাকা বিপাইট না? বিপাইট। আচ্ছা, আর সিঙ্গেল এটা? ওটা 10,000 টাকা। ছেলে নামে এটা? ওটা ছেলে 100%। আচ্ছা, আর এই জোড়াটা? ওটা 2,000 টাকা পিস পড়বে ভাই। আচ্ছা, বয়স কত আছে? ওটা রানিং ভাইয়া। আচ্ছা, আর এই বাজিগার গুলো? 300 টাকা পিস। 300 টাকা করে পিস পড়বে। আচ্ছা, আর এখানে এই রোজেল আছে একটা? স্টান রোজেলাটা 22,000 টাকা যাচ্ছে। 22,000 টাকা। ছেলে নামে এটা? জি, ছেলে নামে কিছুটা কম হবে। আচ্ছা, ছেলে নামে এটা? এটা 100% ছেলে। ছেলে। আচ্ছা, আর এই লাভবাট এই জোড়া? এখানে এই দুইটা জোড়া, এই জোড়াটা চাইতেছি 5,500 টাকা। এই দুইটাই মেয়ে পাখি। এই দুটাই মেয়ে? এই দুইটাই মেয়ে পাখি। এই দুইটা চাইতেছি 2,000 টাকা পার পিস। পার পিস 2,000 টাকা। হলুদ গুলো? আচ্ছা, আর এই গুগু? এই গুগুটা 700 টাকা জোড়া। আচ্ছা, আর এটা 1200 টাকা। এটা চুইচাল। ভাইয়ের লোকেশন কোথায়? আর লোকেশন মিরপুর 12। মোবাইল নাম্বারটা একটু বলেন। 017 017 8010 8010 9955। 9955। অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন তো? জি ভাই ভালো আছি। কি কি পাখি নিয়ে আসলেন? এই যে লাভবার্ড আছে, কিছু কোকাটেল আছে। পাখি আজকে কমই আনছি কারণ ব্যবসা বাণিজ্য লাভবার্ড জোড়াটা কি রানিং? হ্যাঁ হ্যাঁ। কত বড় এটা? না রানিং না, এটা নিউ অ্যাডাল। এটা 4,500 চাওয়া দাম। আচ্ছা, আর এখানে আরেক জোড়া আছে? এটার দাম যা হচ্ছে হলো 6,000 টাকা। 6,000 টাকা। জি। এটা কি রানিং? না, এটাও জোড়া বন্ডিং খুব ভালো, 1 বছর বয়স। এটা মোটামুটি জোড়া ভালো মিলছে আর কি। আচ্ছা, আর এখানে আরেক জোড়া আছে? এখানে এটা 4,500। এখানে কালো মাথা যেটা, এটা ডিম পাড়া, এটা ফিমেল। আর যে লাইন ফিশার ওটা হচ্ছে মেল। আর এই বাজিগার গুলো? এই বাজিগার গুলি এখানে পার পিস 300 টাকা করে। 300 টাকা করে পার পিস পড়বে। হ্যাঁ। আর লাভবার্ড এগুলো? এখানে লাভবার্ড এখানে জোড়া আছে হলো ইয়েলো আর গ্রিন মিলায়া, কিন্তু লটিনো ছেলে মেয়ে আছে, জোড়া মিলায়া দেওয়া যাবে। এগুলি পার পিস 3,000 করে যেভাবে নেয়। আর কোকাটেল? এই কোকাটেলটা বয়স কম, 5 থেকে 6 মাস, নিউ অ্যাডাল পাখি। এটা 5,000 টাকা চাওয়া দাম। আলোচনার সাপেক্ষে কিছু কম রাখবে। পাখি মাশাআল্লাহ একদম হেলদি। এগুলো? এটা লাভবার্ড পাইট, এটা 4,000 টাকা চাওয়া দাম। জোড়া বন্ডিং খুব ভালো, জোড়া মিলছে। এখনো ডিম বাচ্চা করে নাই, জোড়া মিলানো, কোনো মারামারি করবে না। এখানে আছে অ্যালবিনো বাজিগার রেড আইয়ের মধ্যে, এটা 700 টাকা জোড়া। 700 টাকা জোড়া বলেন। এখানে এক পিস আছে, এটা বয়স কম, এটা মাত্র 1200 টাকা। আচ্ছা, নিচে জোড়াটা? নিচে আছে, এখানে জোড়া নাই, দুইটা 2 নিউট্রিশনের। যেটা সাদা পাইটের মধ্যে ওটা 2,000 টাকা, যেটা রেড অফলাইন ওটা পড়বে 3,000 টাকা। তো ভাই লোকেশন কোথায়? আমার লোকেশন হচ্ছে টঙ্গী চেরাগালি। মোবাইল নাম্বার একটু বলেন। অবশ্যই আমার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, 01912 0912 04 04 94 94 27। 27। লোকেশন টঙ্গী চেরাগালি। অনেক ধন্যবাদ জুয়েল ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন? জি ভাই ভালো আছি। কি কি কুকুর নিয়ে আসলেন? এই জার্মানি সুইস নিয়ে আসছি, লাসা নিয়ে আসছি। আল্লাহ আসা। আর এখানে একটা পার্সিয়ান ক্যাট দেখতে পাচ্ছি। জি জি, এই যে এখানে। আচ্ছা, এটাও বের করে দেখানো হবে। তো সর্বপ্রথম কি দেখাবেন, নাকি বিড়াল দেখাবেন? আগে বিড়ালি দেখেন। আচ্ছা, পার্সিয়ান না এটা? হ্যাঁ পার্সিয়ান। লং কোটের? লং কোট না, ট্রিপল কোটের। ত্রিপল কোট। আচ্ছা, ছেলে নামে এটা? এটা ছেলে। ছেলে। বয়স কত আছে? এটা বয়স 8.5 মাস। 8.5 মাস। আচ্ছা, কত চাচ্ছেন এটা? এটা দাম তো 18,000 টাকা। ভ্যাকসিন করানো আছে নাকি? ভ্যাকসিন করানো আছে, পটি ট্রেন আছে। আচ্ছা, লিটার ট্রেন না? এর নাম মেসন। আচ্ছা, মেসন। খুব প্লেফুল একটা ক্যাট। প্লেফুল, ফুল সুস্থ আছে? ফুল সুস্থ ভাই, আপনি দেখে নেবেন, সমস্যা কি নেই। খাবার দেন একে? এটা ক্যাট ফুড দেই, মাছ দেই, আর মিট খাওয়াই। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি জার্মানি স্পিচটা। জার্মানি স্পিচ আছে আপনার 20,000 টাকা। আচ্ছা, ছেলে নামে এটা? এটা মেয়ে। এটা মেয়ে। আর লাচাটা? আর এটা ছেলে। ছেলে। এটা কত পড়বে? এটা পড়বে আপনার 20,000 টাকা। 20,000 টাকা। কিছু কম হবে নিলে নাকি? হ্যাঁ, কিছু কম হবে। কিছু কমাই রাখা যাবে। ভাইয়ের লোকেশন কোথায়? লোকেশন এখানে আরেকটা আছে। আরেকটা আছে পার্সিয়ান না? এটা পার্সিয়ান। আচ্ছা, এই যে হোয়াইট কালার, এটা হোয়াইট কালার, বাইরে যেতেছে না। হোয়াইট কালার পার্সিয়ান।
ভাইয়ের লোকেশন কোথায়? আমার লোকেশন মিরপুর স্টান হাউজিং। আচ্ছা, এই পার্সিয়ান এটা কি ছেলে না মেয়ে? এটা ছেলে। আচ্ছা, বয়স কত? এটা বয়স আপনার 1.5 বছর। 1.5 বছর। কত যাচ্ছেন এটা? দাম চাচ্ছে 23,000 টাকা। হ্যাঁ, 23,000 টাকা। 23,000 টাকা। জি। আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলেন। 0161 0161 7071 7071 661 661। লোকেশন মিরপুর ডিওএস। ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম কাশেম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি কি পাখি নিয়ে আসলেন? এই যে পাইনাপেল কর্নরের বাচ্চা লয়েছি, পাইনাপেল কর্নরের বাচ্চা না? লাভবার্ডের বাচ্চা, আচ্ছা, ককাটেল। পাইনাপেল কর্নর দিয়ে শুরু করি। কয়টা আছে? দুইটা আছে। কত চাচ্ছেন পার পিস? দাম চাই 4,000, নিলে 3500 টাকা পার পিস। 3500 টাকা করে পার পিস পার পিস। আর এই লাভবাটের বাচ্চা? লাভবার্ডের বাচ্চাগুলো 1500 টাকা পার পিস। আচ্ছা, এগুলো আপনি নিজের না? এগুলো হয়, এগুলো নিজের খামারের। আচ্ছা, আর কোকাটেল এগুলো? ককাটেল এগুলো 10 সুপার 10। কত পড়বে? লাগানো হয় নাই, 100 লাগাবো। সুপার 10 এর 4,500 টাকা, আর ধরো হলো 5,000 টাকা। আচ্ছা, আর লাভবাট এগুলো? লাভবার্ড 2,000 থেকে 3,000 টাকা পার পিস। আচ্ছা, বয়স কত আছে? এগুলো সব রানিং। আচ্ছা, আর এখানে এক জোড়া আছে? এই জোড়া রানিং 5,000 টাকা। 5,000 টাকা রানিং না? 5,000 পড়বে। আচ্ছা, আর বাজিকা এগুলো? বাজিকা 30,000 থেকে 1500 টাকা পিস পর্যন্ত আছে। আচ্ছা, আর রুটিন গুলো? এই তো 300 টাকা থেকে 1500 টাকা পার পিস পর্যন্ত আছে। লুটুন গুলো 500 টাকা, জিবি গুলো 1500 টাকা, নর্মাল আছে গুলো 300 টাকা পার পিস। আর এখানে আছে পিন্স জাভা। জাভা বাচ্চা কত পড়বে বাচ্চা? 300 টাকা পার পিস। আচ্ছা, আর এটা সিঙ্গেলটা? এটা সিঙ্গেল হলো 7,500 টাকা। এটা সুপার 10। এটা না? সুপার 10। তো কাশেম ভাই লোকেশন কই? লোকেশন মোহাম্মদপুর গাড়াচর। মোবাইল নাম্বারটা বলেন। 0167 0167 459 459 44 44 55 55। ঠিকানা ধন্যবাদ কাশেম ভাই সময় দেওয়ার জন্য। ভাই এগুলো বিলাতি বিলাতি বাচ্চা না? জি, কয়টা আছে? দুইটা বাচ্চা। দুইটা। বাচ্চা কত চাচ্ছেন? 100 টাকা পিস। 100 টাকা পিস। আর বড়গুলো আছে নাকি? বড়গুলো ওই যে বড়গুলো কত চাচ্ছেন? 200 টাকা পিস। 100 টাকা জোড়া 400 টাকা। আচ্ছা, এক জোড়াই আছে নাকি আরো আছে? আরো আছে বাসায়। মোবাইল নাম্বার একটু বলেন। 016 016 19 19 190 190 226। 226। অনেক ধন্যবাদ ভাইয়া, সময় দেওয়ার জন্য। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। কি কি পাখি আছে? পাখি তো বিভিন্ন পাখি লয়েছি ভাই। পোকারের লাভবার্ড বাজিগার পাখি রয়েছে। হ্যাঁ, মোটামুটি অনেক পাখি লয়েছি। পোকারের জোড়া কি রানিং? ককাটেল রানিং, এটা নিউ অ্যাডাল ভাই। নিউ অ্যাডাল্ট। বয়স কত আছে? এগুলোর বয়স আপনার 8-5। ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে। কত পড়বে? এটা দাম পড়বে আপনার হলো 5,500 টাকা। আচ্ছা, আর এখানে যেগুলো আছে? এখানে যেগুলো আছে এগুলোর দাম 5,500 টাকা। যেটা নেয় যে 22, বুঝছেন? জোড়া? আর এই যে পাল আছে হলুদ গুলা 6,000 টাকা। আচ্ছা, জোড়া কত পড়বে? পালগুলো 6,000, আর বাদ বাকি যা আছে 5,500। আর অ্যালবিনো একটা ফিমেল আছে রানিং, যদি কেউ নিতে তার দাম পড়বে 5,000 টাকা। এই যে এলবিনো ফিমেল। জি। আচ্ছা, লাভবার্ড এই জোড়াটা? এই জোড়াটা কত পড়বে লাভবার্ড? এটা জোড়া হলো 5,000 টাকা। আচ্ছা, আর বাজিগার এগুলো রানিং? বাজিকা রানিং 700 টাকা জোড়া। কত পড়বে জোড়া? 700 টাকা জোড়া ভাই। খুচরা 700 টাকা, পাইকারি নিয়ে আলোচনা যাচ্ছে। আর এই লুটিন এগুলো? এগুলো 800 টাকা জোড়া। 800। জেবি 2200 টাকা। আর ওই যে জাভা, ওই জাভা তুই ব্যস্ত আস এক জোড়া? এই শুভ, জাভা এক জোড়া ব্যস্ত কত? জাভা কত পড়বে? জাভা ওটা 1500 টাকা। 1500 আর এই যে এগুলো পাইকারি চলে গেছে অলরেডি ভাই। পাইকারি চলে বিক্রি হয়ে গেছে না? এখানে পড়ায় 100 পিসের মতো হবে। তো আনিস ভাই লোকেশন কই? এগুলো দেখাইছেন, এগুলা ওই পাশে আরো পাখি এই আছে। যে পাখি, এগুলো সব পামার। এগুলা এই যে এখানে আছে, এই যে এখানে আরো পাখি। পাখির ভাই। এখানে কি কি পাখি আছে? বাজিগার? হ্যাঁ, বাজরিকা এগুলো সব রানিং, ডিম বাচ্চা করা। কত করে জোড়া পড়বে এগুলো? 800 টাকা জোড়া ভাই। আচ্ছা, আনিস ভাই মোবাইল নাম্বারটা বলুন। 017 017 57 57 32 32 1826। 1826। লোকেশন মিরপুর আছে, হাটের পাশে ভাই। ধন্যবাদ আনিস ভাই, সময় দেওয়ার ধন্যবাদ জন্য। ভাই। কি পাখি নিয়ে আসলে ভাইয়া? ভাই কোকাটেল। কোকারেল বাচ্চা না? জি ভাই। বয়স কত এগুলো? ভাই এটার বয়স 1 মাস। আচ্ছা, কত চাচ্ছে এটা? জি ভাই, এটা কত চাচ্ছে দাম? এটা দাম চাচ্ছি 3,500 টাকা। এটা পাল না? জি ভাই, পাল। আচ্ছা, আর ওইটা? এটা দাম চাচ্ছি 1500 টাকা। 1500 টাকা। আর এই পাশেরটা? 1000 টাকা। 1000 টাকা। আচ্ছা, আর কি পাখি নিয়ে আসলে ভাইয়া? ভাই লাভবার্ড। লাভবার্ড। এই জোড়াটা কি রানিং? জি ভাই, ডিম বাচ্চা করা গ্যারান্টি। কত পড়বে এটা? এটা দাম পড়বে 4,500 টাকা। 4,500 টাকা। আচ্ছা, আর এইটা কোকারেল? এটার দাম পড়বে 4,500 টাকা। 4,500 টাকা। আর কোনো পাখি আছে? ভাই ইন্ডিয়ান ইংলিশ। আচ্ছা,
ছেলেটা মেয়েটা? ভাই এটা বাচ্চা। কত পড়বে এটা? এটা দাম পড়বে 8,000 টাকা। 8,000। আচ্ছা, আর কিছু বাকি আছে নাকি? না ভাই। মোবাইল নাম্বারটা বলো। 09 09 23 23 80 80 10 10 88। 88। অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই? জি ভাইয়া ভালো আছি। কি নিয়ে আসলেন আজকে? আমি এই যে প্রতিদিনের মতো পাখির অ্যাকসেসরিজ। আচ্ছা, এগুলো দাম কিরকম? এগুলো মাত্র 70 টাকা পিস। কি কি পাখিতে লাগানো যায়? এটা বাজিঘর, লাভবার্ড, কোকাটেল এই পর্যন্তই। আর এই সাইডে আছে বডি হারনেস, এটা সচরাচর পাওয়া যায় না। আচ্ছা, এটা কত পড়বে? এটা 100 টাকা। 100 টাকা। আর এগুলো? এইগুলা আপনার রিং ছাড়া 150 টাকা, রিং সহ নিতে গেলে আপনার 230 টাকা পড়বে। এটা রিং সহ 200 টাকা। আর আর এটা? এটা হচ্ছে পাখির ডাইপার। এই জিনিসটা সচরাচর কারোর কাছে পাবেন না, আমার কাছে আছে আর কিছু আমার লোকের কাছে আছে। কত পড়বে এটা? এগুলা 200 টাকা করে। আচ্ছা, 200 টাকা। আর এখানে আছে স্কেটবোর্ড। আচ্ছা, এই স্কেটবোর্ডটা 150 টাকা। 150 আর টাকা। এই ট্রলি আছে সুন্দর চাকা টাকা করে, এটা হচ্ছে 300 টাকা। আর আরেকটা জিনিস পাখির কয়েন ব্যাংক, এই কয়েন ব্যাংক হচ্ছে 150 টাকা। 150 টাকা এটা? জি। আর ই আছে নাকি, রিং আছে নাকি? চায়না রিং? চায়না রিং আছে। তার আগে একটা জিনিস আপনাদের দেখায়, অনেকে পাখি কিনে, ছোট পাখি কিনে, সেই পাখির হ্যান্ড ফিডিং নেয়, সিরিঞ্জ নেয় হচ্ছে ফার্মেসি থেকে 10 টাকা দিয়ে। ওই সিরিঞ্জের মাথায় এই পাইপটা লাগাইতে গেলে পাইপটা থাকে লুজ কিংবা কিছু একটা হয়ে যায়, পরে পাখির শ্বাসনালী কিংবা গলার ভিতরে চলে যায়। এটা হচ্ছে চায়না সিরিঞ্জ, সম্পূর্ণ চায়না। কত পড়বে এটা? এটা 10 ml 220 টাকা আর 20 ml 280 টাকা। দেখেন জিনিসটা একবার লাগাই দিলে কতখানি সেফটি, বুঝছেন? আপনার টানাটানি করলে এটা খুলবে না। এটা হচ্ছে চায়না রিং। 10 ml চায়না আছে হ্যান্ড ফিডিং সিরিঞ্জ। আচ্ছা, তোমার লোকেশন কোথায়? আমার লোকেশন বলবো, আপনি একটা জিনিস দেখতে চাইছিলেন, সেটা হচ্ছে রিং। জি। কি সাইজ রিং লাগবে? কি কি পাখির জন্য আছে? বাজিগার থেকে শুরু, মেকা, ইগল যা আছে। আচ্ছা, বাজিগার কত করে দাম? বাজিগার থেকে টিয়া পর্যন্ত 70 টাকা পিস। আচ্ছা, আর পাইকারি নিলে সেটা একটু কম হবে আর কি, একটু না অনেকখানি কম। আর টিয়ার উপরে গেলে সেটা একটু আলাদা ভিন্ন দাম হয়ে যায়। আমার লোকেশন আর ফোন নাম্বার একটু ভাই কার্ডে দেখাই দেন। আমার ফেসবুক পেজ আছে, পেজে লিঙ্ক আছে, আপনার চাইলেই ওখান থেকে দেখে ক্রয় করতে পারেন। আর আতিক ভাই চ্যানেল থেকে আসলে অবশ্যই 5% ডিসকাউন্ট। ঠিক আছে ভাইয়া, অনেক ধন্যবাদ। এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এগুলো নিতে পারবেন। ঠিক আছে দর্শক, আমি চলে এসেছি শুভ ভাইয়ের পাখির সিরাপে। বাচ্চা সহ যারা বাজিকার পাখি ক্রয় করতে চান তাদের জন্য। আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। কি কি পাখি নিয়ে আসলেন ভাই? এই তো ভাই নিয়ে আসছি লটিনো রেড আই নিয়ে আসছি আজকে হাড়ি সহ। আচ্ছা, খালি সহ বাজিকার পাখি। এখানে কয়টা বাচ্চা আছে? 4টা বাচ্চা। আচ্ছা, 4টা বাচ্চা। কত যাচ্ছে এটা? এটা যাচ্ছে ভাই 2200 টাকা। 2200 টাকা। এটা অ্যালবিনো রেড আই। অ্যালবিনো রেড আই। এটা লটিনো রেড আই। লটিনো রেড আই। এটা 4টা বাচ্চা। কত পড়বে এটা? এটা পড়বে 3200। 3200 টাকা। আচ্ছা, আর এখানে আছে কয়টা? এটা 3টা বাচ্চা আছে, এটা পড়বে 3000। এটা 3000 টাকা 3টা বাচ্চা। আচ্ছা, আর নিচে প্রিন্স পাখি দেখতে পাচ্ছি, এগুলো সাদাগুলা 400, কালোগুলা 300। আচ্ছা, আর এই যে জাবা এটা 1500 টাকা। 1500 টাকা রানিং, এটা একদম রানিং। রানিং। আচ্ছা, আর এখানে লুটিনো বাজিগার, লটিনো রানিং গুলো আপনার 1200 টাকা, অ্যালবিনো 1000। লুটিনো 1000। এটার এটা জোড়া ভাইয়া। আচ্ছা, এটা হবে। লুটিনো জোড়াটা কত যাচ্ছেন ভাই? লটিনো জোড়াটা 5500। 5500। 6 মাস বয়স। আর এটা? আর গ্রে জোড়াটা পড়বে হচ্ছে আপনার 3800 টাকা। 3800। আর ডায়মন্ড ডাব? 1500। ডায়মন্ড ডাব কত পড়বে? ডায়মন্ড ডাব ভাই 1500 টাকা জোড়া, একদম রানিং সাদা ডায়মন্ড ডাব। এইসেলের পাখি আরো আছে। লাভবার্ড এগুলো কত করে? লাভবার্ড এগুলো আপনার পড়বে 4000 টাকা জোড়া। বয়স কিরকম আছে? একদম ডিম বাচ্চা করা রানিং পাখি, রানিং রোজি। আচ্ছা, আর এই যে এখানে আছে গোল্ডিয়ান 4200, স্টার পড়বে 2200, আউল পড়বে 1700। আচ্ছা, তো শুভ ভাই এখানে নিচে আরো কিছু পাখি এখানে প্রিন্স আছে 700 টাকা জোড়া, হাই মিউটেশন। আচ্ছা, আর লং টেল গুলা পড়বে কালোটা 1500, চকলেট 1800। আর নিচে আছে ডায়মন্ড ডাব
ডায়মন্ড এই যে ডায়মন্ড ভাই 700 টাকা জোড়া সিলভার রানিং এগুলো একদম রানিং পাখি। আচ্ছা 100% রানিং। শুভ ভাই লোকেশন কোথায়? আমার লোকেশন মিরপুর 1 দারুসালাম থানা। মোবাইল নাম্বার 01760 01760 56 56 73 73 56। 56। অনেক ধন্যবাদ শুভ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি পাখি নিয়ে আসলেন? ভাই এখানে ভি পাইট আছে, অ্যালবিনো আছে, তারপর ঝর্ণাপালের একটা মেল আছে। বয়স কিরকম এগুলোর? এগুলা 13-14 মাস প্লাস। আচ্ছা কত পড়বে পার পিস? ভাই এখানে পার পিস আপনার 6000 টাকা, 12000 টাকা জোড়া, যেটা পয়সা গাইটা যেভাবে দিয়ে নেয়। এলবিনো নিলেও 6000 টাকা? অ্যালবিনো 6000 টাকা পিস, 12000 টাকা জোড়া। আচ্ছা যেভাবেই নিও 12000 টাকা। যেভাবে নেয়। আচ্ছা আর এখানে একটা গ্রিন চিকের বাচ্চা রয়েছে। হ্যাঁ ভাই এখানে একটা গ্রিন চিকের বাচ্চা আছে, বাচ্চাটা ডবল রেক্টেক্টরের বাচ্চা। বাচ্চাটাই দেখেন। কত পড়বে এটা? এটা ভাই 4500 টাকা বিক্রি হয়ে গেছে। 4500 টাকা। আর এখানে এই জোড়াটা? এখানে গ্রিন চিক, এটা ডবল রেক্টেক্টর দেখেন, এটা আপনার 11000 টাকা জোড়া পড়বে। 11000 টাকা জোড়া? হ্যাঁ এটা ডবল রেক্টেক্টর। আর এটা? এটা আপনার সানসিক কোনোর ডবল রেক্টেক্টরে, এটা রেড বেলি ডিএনএ সহ আপনার 55000 টাকা জোড়া পড়বে। 55000 টাকা এটা জোড়া পড়বে। জি ভাই। আর বাজিগার এগুলো? আর আপনার ইংলিশ জোড়া পড়বে, এটা রানিং, এটা আপনার 5000 টাকা জোড়া পড়বে। আর নরমালটা পড়বে 700 টাকা, জামাটা পড়বে 800 টাকা। আপনার ইয়েলো কালারের একটি লাভবাটের মেল আছে, এটা আপনার ডিম বাচ্চা করানো, এটা 5000 টাকা পার পিস পড়বে। আর এগুলো? আর ব্লু কুলোর এগুলা সব ডিএনএ করা, দুইটাই মেল, তিনটাই মেল। আপনার দুইটা পড়বে 8000 টাকা করে পার পিস, আর এটা পড়বে 5000 টাকা পার পিস। এই ছিল ভাই পাখি। ভাই লোকেশন কোথায়? ভাই আমার লোকেশন হলো গিয়া সাভার নবীনগর ইপিজেড। মোবাইল নাম্বার একটু বলেন। ফোন নাম্বার 01979 01979 81 81 10 10 12। 12। অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ইবাবু, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের বাজারে কি কি পাখি নিয়ে আসলেন? এই তো আছে, কুনুর আছে, লাভবার্ড, ককাটেল। আচ্ছা এখানে এক জোড়া গ্রিন চিক কোনো দেখতে পাচ্ছি। বয়স কিরকম এই জোড়াটা? এটার বয়স 3 বছর রানিং এটা? রানিং পেয়ার। কিরকম পড়বে এটা? এটা চা হচ্ছে 12000 টাকা। 12000 টাকা। কিছু কম রাখা যাবে? হ্যাঁ। আচ্ছা এখানে এক জোড়া লাভবাট আছে। লাভবার্ডটা চা হচ্ছে 4500 এটা টাকা। কি রানিং? রানিং পেয়ার। রানিং। আচ্ছা আর এখানে পাইনাপেল কোনো রয়েছে কিছু? পাইনাপেল কুনুর ডাবল রেড সেক্টর 12000 করে চা হচ্ছে। 12000 করে চাওয়া দাম, কিছু কম হবে। আচ্ছা আর এখানে ডায়মন্ড আছে কিছু? ডায়মন্ড ডব গুলো চা হচ্ছে 1000 টাকা জোড়া। আর জাবা? জাবাটা 800 টাকা পিস মেল। 800 টাকা। আর এখানে কোকারেল আছে। ককাটেল এখানে লুটিনোটা মেল আর অ্যালবিনোটা ফিমেল। বাচ্চা এগুলো? না না বাচ্চা না। আচ্ছা কত পড়বে দাম? নিউ অ্যাডাল অ্যালবিনোটা চা হচ্ছে 6000 টাকা, লুটিনোটা চা হচ্ছে 4000 টাকা পিস। আর এখানে এক জোড়া রিং নেট রয়েছে। হ্যাঁ রিংনেটটা নিউ অ্যাডাল, 2.5 বছর বয়স, এটা চা হচ্ছে 28000 টাকা জোড়া। 28000 টাকা জোড়া পড়বে। আর এখানে সানকোনো রয়েছে দেখেন। সানকুনুটা চা হচ্ছে 55000 টাকা, এটা ডিএনএ সহ। ডিএনএ আছে এটার? হ্যাঁ ডিএনএ আছে। ডিএনএ আছে। বয়স কিরকম আছে এটার? এটার বয়স 3 বছর প্লাস। আচ্ছা বছরে কয়বার বাচ্চা করে এগুলো? এটা বছরে 3 বার করানো যায় যদি কেউ চেষ্টা করে, কিন্তু 2 বার বেশি করে। আচ্ছা এই ছিল পাখি। তো আপনার লোকেশন কোথায়? লোকেশন মিরপুর 6। আচ্ছা মোবাইল নাম্বার একটু বলুন। 01811 01811 7272 7272 91 95 91। 91 এই নাম্বারে যোগাযোগ করলে আপনি এই পাখিগুলো নিতে পারবেন। অনেক ধন্যবাদ ইবাবু সময় দেওয়ার জন্য।